পিসগুলো না বড় রাখো, মানে এরকম সাইজের পিস রাখো। সফট দেখো শুকনা চিকেনের মজাটা কি, একদম সফট আর জুসি। আরে বাস এখানে আয়না আছে, ঠিকঠাক লাগছে। মাথার মধ্যে কেমন একটা গোবর গোবর লাগছে না? শুকনা 218, লোকাল 199। জাস্ট মোটামুটি 8 ঘন্টা চুলটাতে হেনা লাগানোর পর ধুয়ে ধুয়ে নিয়েছি। অ্যান্ড সিরিয়াসলি বলছি প্রচুর সফট। আচ্ছা আচ্ছা, ব্যাগটা কিন্তু বেশ বড়। আচ্ছা, ঘেরটা বেশ ভালো দিয়েছে, অনেক মালপত্র ধরবে। আমার তো প্রায় পাহাড়ে ধারে ঘুরতে যেতে হয়। এই ঠাটা পোড়া রোদে বাইক চালানোটা কত পেইনফুল, জাস্ট আস্ক মি। তারপরে একটু নরম করে পাতলা করে ঝোলা, এই যে রাত হয়ে গেছে তাই জন্য মোটামুটি মোটামুটি আজকের মতো ক্লাস শেষ, তোমার মোটামুটি এমটি। চলো না এখানে এক জায়গায় বিক্রি হচ্ছে শুকনা চিকেন, আর এক জায়গায় বিক্রি হচ্ছে লোকাল চিকেন। তো শুকনা চিকেন কি আছে? শুকনা চিকেন হবে গো, দেখো হবে, মাংস হবে। আমাকে একটা বডি একটা লেগ দিয়ে তো। কত করে? 218। আচ্ছা, শুকনা 218, লোকাল 199। তো অনেক ডাক্তার দেখি আমি একটা এখানে দোকানটা হচ্ছিল একই। এটা হচ্ছিল লোকাল মুরগির মাংস। এটা লোকাল না গো? এটা লোকাল, আর ওটা শুকনা তো? শুকনা। আচ্ছা আচ্ছা, চলো আমি হচ্ছে শুকনো নেবো। শুকনোতে তেলটা বেশি পাওয়া যায়। এক ধরনের মাংস আছে যেটা হচ্ছে আমাদের একটা ওই KFC টাইপের, তাই না? KFCর ওপরে যে তেল তেল ব্যাপারটা থাকে, তো আমাদের এখানেও পাওয়া যায়, কিন্তু এখানে লোকজনের অভাব বলে এখানে সেই মাংসটা প্রসেস কম হয়। মানে মেনলি হচ্ছে হলো গরম জলে পুড়িয়ে ছালটা ছাড়িয়ে ওপরে যে মাংসের ওপরে যে তেলটা থাকে সেটাকে সমেত বিক্রি করা হয় এই দোকানটাতে। আচ্ছা, ওটা কি একই দাম না দাম বেশি হয় প্রসেসিংয়ের জন্য? একটু বেশি হয় না? এটাকে আইবি বলে না? আইবি মানে আইবির অ্যাকচুয়ালি ফুল ফর্ম ইন্টেলিজেন্স ব্যুরো জানতাম, ঠিক আছে। এখন হচ্ছে মুরগির নামও আইবি। আইবির কোনো ফুল ফর্ম আছে? আইবির কোনো পুরো নাম আছে? আইবি বলতে কী বোঝায়? না আইবি বলে? আচ্ছা, কোম্পানির নাম আইবি। আচ্ছা, এটা আইবি আর এটা শুকনা। একটা বডি একটা লেগ দিয়েছো তো? কত হলো? 121। আরেকটু দিও না বডির থেকে, একটু সলিড দেখে একটু কেটে, সলিড সাইড থেকে হাফ কেটে। হ্যাঁ ব্যাস ব্যাস। পিসগুলো না বড় রাখো, মানে এরকম সাইজের পিস রাখো, বড়। হ্যাঁ, খুব গোটা এটাকে কেটে দাও, এটা হ্যাঁ এটাকে কেটে দাও, বাকিগুলো বড় বড়ই রাখো। 100 কত হলো? 141। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে আমার ট্রাভেল ব্ল্যাক, যেটা আমি অর্ডার দিয়েছিলাম গত সপ্তাহে। এটা কি কাপড় গো? এটা খুব নরম। কোনটা? এটাকে বলা হচ্ছে হাই পোড়া। কি বলে? হাই পোড়া কাপড়। হাই পোড়া কাপড়। আচ্ছা আচ্ছা, ব্যাগটা কিন্তু বেশ বড়। আচ্ছা, ঘেরটা বেশ ভালো দিয়েছে, অনেক মালপত্র ধরবে। আমার তো প্রায় পাহাড়ে ধারে ঘুরতে যেতে হয়। তো ল্যাপটপ রাখার জায়গা কোনটা? এটা না? হ্যাঁ, এখানে ল্যাপটপ, এখানে মালপত্র, তারপরে এখানে প্রচুর খাপ টাপ দেওয়া রয়েছে। ওয়েটটাও কম। এবার সমস্যাটা কি হয়, ফ্লাইটে গেলে, প্লেনে যখন তোমরা যাবে, ফ্লাইটে গেলে তোমার দরকার একটা হালকা ব্যাগ, কারণ ফ্লাইটে ব্যাগের মানে ওয়েটটাও মানে ওজন করা হয় 7 কেজি 8 কেজি অ্যাপ্রক্সিমেট লিমিট থাকে। তো এই ব্যাগটা মাল্টিপারপাস কাজে ইউজ হবে। কত দাম গো? কত দাম লেখা নেই? আচ্ছা আচ্ছা, 1780। কেন? 1500-1500 মধ্যে বলেছিল তো। হবে না এই কাপড়। আচ্ছা আসবে। আচ্ছা, যা প্রচুর টাকা এখানে হচ্ছিল ইনভেস্ট হয়ে গেল। 1785। তা পুরো একটু এদিক ওদিক একটু কমো। কি গো? দাঁড়া আমি একটু ফোন করো। দেখো তুমি আমাকে বলেছিলে 1400 না 1500 বলেছিলে তুমি আমাকে। ভেবেছিলাম আপনাদেরকে যে ট্রাভেল ব্যাগটা দেখাবো, যেটা জাস্ট কিনলাম, কিন্তু এত দেরি হয়ে গেছে, ক্লাস রয়েছে ব্যারাকপুরে, তাই ব্যারাকপুরে যেতে হবে। গাড়ি মাড়ি নিয়ে রেডি হয়ে গেছি মোটামুটি। আগের দিনকে ব্যারাকপুরের পুরো জার্নিটাকে তোমাদের আগের ব্লগটা দেখিয়েছিলাম, তো এই ব্লগে ব্যারাকপুরে জার্নিটা দেখাবো না। একদম বাইকে উঠবো, ব্যারাকপুর যাব, পুরো ডাইরেক্ট কথা হবে, দেখা হবে মানে ক্লাসরুমে গিয়ে। ভাই মোটামুটি 40 মিনিট এই ঠাটা পোড়া রোদে বাইক চালানোটা কত পেইনফুল, জাস্ট আস্ক মি। যাক, চলে এসেছি ব্যারাকপুরে আমার সেন্টারে, যেখানে আমার ক্লাস হয়। আরে বাস এখানে আয়না আছে, ঠিকঠাক লাগছে। চুলটা একটু ঠিকঠাক করে নিই। এখানে শুধু আমি একা না, এটা পুরো বিল্ডিংটাতে না প্রচুর স্যারেরা ক্লাসেস করে। ভেতরে এন্ট্রান্স, এখানে সকাল থেকে রাত্রি অবধি যে ক্লাসরুমগুলো রয়েছে এখানে মানে রেন্টে দেওয়া হয়, মানে ঘন্টা বেসিস, 2 ঘন্টা 3 ঘন্টা সেশন বেসিস ভাড়া দেওয়া হয়। এত পুকুর পাড়ে। আর আমার যে ক্লাসরুমটা, যেটা আমি যেখানে ক্লাস করাই, সেটা হচ্ছে একদম লাস্টে। দিস ইজ দ্য রুম। এবার দেখি ভিতরে কারা কারা এসছে। আগেই চলে এসেছি আমি, কিন্তু অন্ধকার করে রেখেছে। অন্ধকার করে রেখেছে কেন? পুরো কি গরম। লাইট জ্বালো সব। লাইফটাই তোমাদের অন্ধকার কেন? কি আছে? এটা দুঃখ কিসে?
কি বললো যে খুলবে না তোমাদেরকে? তাহলে খুলে দিয়েছে তো বলবো তো। না কিন্তু গেট তো দরজাটা তো খোলাই থাকে তোমাদের। না না গেটটা মেন গেটটা ওপাস দিয়ে এন্ট্রান্সটা ওরে না ওই যে মেন গেটটা মেন গেট আছে পাঁচটা দিয়ে এন্ট্রান্স দিয়ে পেছন দিক দিয়ে আসতে হয় বলতে না দেখেছিল। তো যাই হোক বিষয়টা হচ্ছে হ্যাঁ বলো। পড়াতে বাড়িতে কার বাড়িতে পড়াতে যাই? না না এরকম কোনো ব্যাপার না। যাই মোটামুটি আজকের মতো ক্লাস শেষ, সবার মোটামুটি এমটি। চলো টাটা। মাথার মধ্যে কেমন একটা গোবর গোবর লাগছে না? এর কারণ হচ্ছিল মাথার মধ্যে হেনা লাগিয়েছি। সো গাইজ অ্যাকচুয়ালি চুলকে ভালো রাখার জন্য হেনা লাগানো খুব দরকার, অ্যাটলিস্ট মাসে 2 বার। তো আমি তো পার্সোনালি চুলকে প্রচণ্ড ভালোবাসি, কারণ আমার লকডাউনের এত চুল উঠেছে টেনশনে বা ডিপ্রেশনে, তারপর থেকে হেনাটা মোটামুটি চুলটাকে বাঁচিয়েছে। কিন্তু সবচেয়ে বড় প্রবলেম হেনা লাগানো উচিত কখন? দিনের বেলায়। কিন্তু সারাদিন এত ক্লাসের চাপ, শ্যুটের চাপ, এডিটের চাপ থাকে, করার টাইম পায় না। ঘড়ির কটা বাজে দেখো, 10:30, রাত্রি 10:30টার সময় হেনা লাগাইলাম, 11টার সময় ধুতে হবে। হেনা লাগানোর পর চুলের মধ্যে না একটা আলাদা রিফ্রেশিং ব্যাপার চলে আসে। জাস্ট মোটামুটি আধ ঘন্টা চুলটাতে হেনা লাগানোর পর ধুয়ে নিয়েছি, অ্যান্ড সিরিয়াসলি বলছি প্রচণ্ড সফট আর প্রচণ্ড একটা আলাদা স্মুথনেস হেয়ারের মধ্যে, চুলের মধ্যে ফিল করছি। সকালে বাজার করেছিলাম যে চিকেন, সেই চিকেনগুলো অলরেডি আলু দিয়ে রান্না করা হয়েছে। এই যে লেগ পিসটা, এখানে কিন্তু একটা সলিড একটা উইংস নেওয়া রয়েছে, ঠিক আছে। এবার মোটামুটি এই ঝোলটা মানে ধর না, মানে মুরগির মাংস কষা ঝোলও হয়, কিন্তু আবার একটু নরম করে পাতলা করে ঝোল হয়। যেহেতু রাত হয়ে গেছে তাই জন্য মোটামুটি তাহলে খুব একটা মানে রিচ করে করা হলো না, জাস্ট সফট। দেখো শুকনা চিকেনের মজাটা কি, একদম সফট আর জুসি। আর আলুটা হচ্ছিলো এটা চন্দ্রমুখী আলু, দেখো একদম নরম ভেঙে গেল। এই চন্দ্রমুখী আলুর সবচেয়ে ফ্লেভারটা হচ্ছিলো, এটা তুমি যখন খাবে না মানে মুখে একদম পুরো গলে যাবে। তো ভাই চলো, রাত হয়ে গেছে, বেশি ওয়েট না করে একদম শুকনা চিকেন আর জ্যোতি আলু দিয়ে ডিনারটা শেষ করে নেওয়া যায়।